হাসি সবসময় খুশির পরিচয় দেয় না। অনেক সময় সেটা একমাত্র ঢাল হয়ে দাঁড়ায়, যাতে ভেতরের কান্না কেউ দেখতে না পায়। এই গল্প তেমনই এক মানুষকে নিয়ে, সাগর। ছেলেটি ছিল পুরো গ্রামের হাসির কারণ, কিন্তু ভেতরে সে ছিল নিঃসঙ্গ এক সমুদ্র। গ্রামটা এখনো আগের মতোই আছে, তবে কিছু মুখ বড্ড চেনা মনে হচ্ছে, আবার কিছু মুখ একদম ভুলে গিয়েছি। তোর হাসি তো এখনো আগের মতোই আছে রে, শুধু চোখ দুটো বড্ড বদলে গিয়েছে। চোখে তো ধুলো পড়েছে রে ভাই, শহরের ধুলো। হাসি আর চোখ একসাথে থাকলেও সবসময় এক জিনিস বলে না। তা তুই এখন কি করছিস? মাস্টারি করছিস না তো এখনো? না, স্কুলে পড়াই, মাস্টারই নয়। শিশুদের সঙ্গে কাটে দিন, ওদের ভেতরেই খুঁজে নেই নিজের হারিয়ে ফেলা শিশুকে। তুই তো বরাবরই সিরিয়াস ছিলে। আমি যেখানে যাই লোকে ভাবে আমি কত খুশি, হা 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 করে হাসি, অথচ তোর ওই হা হা হাসির আড়ালেই তো লুকিয়ে আছে তোর আসল গল্প। বলবি কি এখন? মাঠে পাতা শুকিয়ে ঝরে যায়, আবার জন্ম নেয়, কিন্তু কিছু কথা জন্মাতে পারে না, চাপা থাকে বুকের গহীনে। সাগর, তুই? ভুলে যাসনি তো? ভেবেছিলাম বদলে গিয়েছিস শহরের মতো। সবাই বদলায় না সাগর, কেউ কেউ রয়ে যায় শুধু একজনের জন্য। একসময় প্রিয় মানুষদের দেখা পেলে হৃদয় হাসে না, বুকের গভীর কান্নাগুলো শুধু একটু সরে দাঁড়ায়। তুই চারুলতার কথা বলিস না কেন? কার কথা বলুন? যে নিজে থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল যেদিন আমার সবচেয়ে দরকার ছিল। তুই চলে গেলি, না বলে না শুনে। কখনো জানলি না সে কি সহ্য করেছিল, কার কথায় দূরে গিয়েছিল। ভুল বোঝাবুঝির শিকড় যে কত গভীরে গিয়ে বসে তা বোঝা যায় যখন সব শেষ হয়ে যায়। তুই বলতে চাস আমি ভুল বুঝেছিলাম? আমি শুধু বলতে চাই তোদের মাঝে ভালোবাসা ছিল, কিন্তু দুজনেই মুখোশ পরেছিলি। তুই এখনো সেই চারুলতাই আছিস, শুধু চোখ দুটোতে কিছু বেশি কথা জমে আছে। আর তুই এখনো হাসিস, কিন্তু এখন সেই হাসির শব্দে কান্নার প্রতিধ্বনি শুনি। সাগর, আমি তোকে ছাড়িনি। তোর মায়ের অসুস্থতার খবর আমাকে জানানো হয়নি। আমি শুনেছিলাম তুই আমাকে ভুল বুঝে চলে গেছিস, কিছু না বলেই। তুই জানিস না, আমি প্রতিদিন একটা চিঠি লিখতাম, কিন্তু পাঠাতে পারতাম না। তুই যদি শুধু একবার এসে জিজ্ঞেস করতিস, আমি হয়তো সব কষ্ট ভুলে যেতে পারতাম। তুই জানতিস সব, তাই না? তুই জানতিস কে চিঠি লুকোতো, কে আমাদের মধ্যে বিভ্রান্তি আনতো। হ্যাঁ, তোদের এক আত্মীয়, তোর কাকা, তোর মায়ের সম্পত্তির লোভে চেয়েছিল তুই শহরে থাকিস। চারুলতা যেন তোর জীবনে না আসে, না থাকে। চিঠিগুলো সেই আটকাতো, আমি বুঝেছিলাম অনেক পরে। যখন কেউ সত্য লুকিয়ে রাখে ভালোবাসার নামে, তখন সবচেয়ে বেশি কষ্ট পায় সম্পর্ক। তুই এতদিন কিছু বলিসনি কেন? তুই তখন অনেক ভেঙে গিয়েছিলি। আমি শুধু চেয়েছিলাম তুই সময় নিয়ে ফিরে আসিস। আজ বুঝলাম অনেক দেরি হয়ে গিয়েছে। স্মৃতি কি ফেলে রাখা যায় সাগর? না, তবে স্মৃতির ওপর যদি এক মুঠো ভালোবাসা ছিটিয়ে দিই, তবে সেটা আবার নতুন করে জন্ম নেয়। হাসির আড়ালে কান্না লুকাতে চাইলে কাউকে অন্তত সেই কান্না বোঝার জায়গা করে দিতে হয়। এই গল্প সেই সোনার মানুষদের জন্য, যারা মুখোশ ছাড়িয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজে পায়। স্মৃতির বাক্স কখনো খুললে ধুলো উড়ে না, উড়ে যায় হৃদয়ের পেছনে লুকিয়ে থাকা না বলা কথাগুলো। জানিস চারু, আমি তখন দিনরাত ভাবতাম তুই কি করতিস। মা যখন শেষবার জ্বর নিয়ে শুয়েছিল, শুধু বলেছিল চারুলতা কেমন আছে রে। আর আমি তখন কি বলতাম, যাকে আমি হারিয়ে ফেলেছি তার কথা কিভাবে বলতাম। এই ছবিটা আমার এক ছাত্র অনুপম এঁকেছে এবং বলেছিল হাসলে সবাই বন্ধু হয়, কিন্তু কান্না দেখলে বন্ধুরাই পাশে থাকে। কখনো কখনো ছোটদের বলা কথাই বড়দের মন ছুঁয়ে যায়।
ভেবেছিলাম আর কখনো একসাথে বসে কথা বলা হবে না। জীবনে কিছু কিছু সম্পর্ক হয়তো শেষ হয়েই যায়। সব সম্পর্কের শেষ মানে হারানো নয় চারু। কিছু কিছু সম্পর্ক নতুন করে শুরু হয়, অনেক কান্নার পর, অনেক বোঝার পর। তোরা যদি দুজনে আবার কথা বলিস তবে আর কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। কোনো গল্পের শেষ মানেই শেষ নয়। যেমন এক মুঠো ভালোবাসা দিয়ে যদি নতুন দিন শুরু হয়, তবে কান্নাও হয়ে যায় বিগত দিনের মেঘ। আজ আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা হাসে তারা সবসময় খুশি নয়, কখনো তাদের পাশে দাঁড়ানো দরকার। ভালোবাসা মানে পাশে থাকা, বোঝা আর ক্ষমা করা। আর আমি সৌভাগ্যবান, কারণ আমার পাশে দুজন এমন মানুষ আছে। হাসির আড়ালে কান্না লুকিয়ে থাকতেই পারে, তবে সত্যিকারের বন্ধুত্ব আর ভালোবাসা সেই কান্নাকেও একদিন হাসিতে বদলে দিতে পারে। আর সেই এক মুঠো ভালোবাসাই মানুষকে মানুষ করে তোলে।